আসসালামু আলাইকুম জিএসএম ভাইরা, আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অপ্পো A57। তো এই ফোনটার সমস্যা হচ্ছে ফোনটা এই মুহূর্তে ডেড কন্ডিশনে আছে। তো এটা হার্ডওয়্যার সমস্যা না সফটওয়্যার সমস্যা সেটাই দেখবো আজকের ভিডিওতে। তো এইখানে একটা কথা বলে নেই, যারা আমার ভিডিওগুলো নিয়মিত ফলো করেন তারা নিশ্চয়ই দেখেছেন যে এই ফোনটা বেশ কয়েকদিন আগে, প্রায় সপ্তাহখানেক আগে, আমি এর জিমেল প্লাস পেটার্ন লক এই দুইটা কাস্টমার ভুলে যাওয়ার কারণে এই লকগুলো খুলে দিয়েছিলাম। আরপি লক প্লাস স্ক্রিন লক দুইটাই আমি কিন্তু খুলে দিয়েছিলাম। তো এটা খুলে দেওয়ার পর কাস্টমার খুলে নেওয়ার পর বেশ কয়েকদিন, প্রায় 3-4 দিন চালানোর পর আবারও পেটার্ন লকটা ভুলে যায়। তো এই ভুলে যাওয়ার পর কাস্টমার হচ্ছে কারো পরামর্শে বা আপনার নিজে ইউটিউবে সার্চ দেওয়ার পর, হয়তো ইন্টারনেটে সার্চ দিয়ে ফ্যাক্টরি রিসেট যে সিস্টেমটা, পাওয়ার বাটন বা ভলিউম আপ ডাউন বাটন চিপে ধরে এটাকে ফ্যাক্টরি রিসেট দেওয়ার চেষ্টা করে। তো ফ্যাক্টরি রিসেট নেওয়া অবস্থায় ফোনটা লক হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়। তো এই অবস্থাতে আমি আবারও যখন এটাকে, ওর কথা অনুযায়ী আমি যখন আবারও এটাকে ফ্যাক্টরি রিসেট দেওয়ার চেষ্টা করি বা কম্পিউটারে ফরম্যাট দেওয়ার চেষ্টা করি, তখন দেখায় হচ্ছে সিস্টেম পার্টিশন ইজ মিসিং, এইরকম একটা দেখায়। তো আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে নেই। তো এই যে দেখুন কম্পিউটার স্ক্রিনে লেখা দেখাচ্ছে সিস্টেম পার্টিশন মিসিং, পার্টিশন ডাটা মিসিং, অপারেশন ফেল্ড। তো এইরকম দেখাচ্ছে, প্লাস হচ্ছে আমাদের যে ফোনটা সেটা ফরম্যাট নিচ্ছে না। আজকের কাজের যে প্রসেস, এই প্রসেস অনুযায়ী আপনারা প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে সেমভাবে যদি আপনারা কাজ করেন, 100% সাকসেসফুলি কাজ হবে। তো আমরা আজকের ভিডিওতে দেখার চেষ্টা করব যে এই রকম সমস্যা আসলে আমরা কিভাবে সমাধান করি। এখানে একটু বিষয়ে যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখা উচিত সেটা হলো, এটা যেহেতু ফ্যাক্টরি রিসেট দেওয়ার সময় বন্ধ হয়েছে, তো আমাদেরকে প্রথমে এটা হার্ডওয়্যার, প্রথমে এটার হচ্ছে ব্যাটারি যে কানেক্টর আছে সেইটা ডিসকানেক্ট করে লাগিয়ে ফোনটা অন হচ্ছে কিনা সেটা দেখতে হবে আমাদেরকে। তো চলুন আমি আগে প্রথমের যে ব্যাটারি কানেক্টর সেটাকে খুলে আবারও কানেক্ট করে দেখি যে আমাদের ফোনটা চালু হচ্ছে কিনা। যদি সেক্ষেত্রেও চালু না হয় তারপর আমরা দ্বিতীয় স্টেপে যাব। তো আমি হাতের ফোনটাকে আগে রেখে দেই। বন্ধুরা, যেহেতু এটা ফ্যাক্টরি রিসেটের সময় বন্ধ হয়েছে, যে কারণে হয়তো ব্যাটারিতে চার্জ কম থাকার কারণে লোডিং নিতে গিয়ে বন্ধ হয়ে গিয়েছে, এইরকম প্রবলেমও হইতে পারে। তো যদি এইরকম প্রবলেম হয়ে থাকে সে কারণেও কিন্তু ফোনটা নাও খুলতে পারে। তো আমি যেটা দেখতে পাচ্ছি এখন, কিন্তু যখন আমি চার্জে লাগাই চার্জও কিন্তু নেয় না ফোনটা। এই যে দেখুন, চার্জের লোগোও নাই, অর্থাৎ ব্যাটারিটা ডাউন হওয়ার কারণেও কিন্তু আমাদের ফোনটা ফ্যাক্টরি রিসেট অবস্থায় বন্ধ হইতে পারে। তো আমরা প্রথমে এর যে ব্যাটারি কানেক্টরটা সেটা খুলবো, ব্যাটারিটা খুলবো, খুলে দেখবো যে আমাদের ব্যাটারিতে ভোল্টেজ বা ব্যাটারিতে চার্জ কতটুকু আছে, যে চার্জের মাধ্যমে ফোনটা চালু হওয়ার সক্ষমতা আছে কিনা সেটা আগে চেক করব। ব্যাকপার্টটা খুলে নিয়েছি, এবার আমি জাস্ট ব্যাটারিটা ডিসকানেক্ট করে দেখি, যে ডিসকানেক্ট করে আবার লাগিয়ে দেখব যে ফোনটা চালু হচ্ছে কিনা। তো চালু হচ্ছে না। এবার আমরা ব্যাটারিটা চেক করব যে ব্যাটারিতে চার্জ আছে কিনা ফোনটা চালু করার মতো। যেটা ধারণা করেছিলাম সেটাই, ব্যাটারিটা হয়তো চার্জ কম থাকার অবস্থায় ফ্যাক্টরি রিসেট দেওয়ার চেষ্টা করেছে। তো এখানে লক্ষ্য করুন, এখানে হচ্ছে 2.89, অর্থাৎ ফোনটা চালু করার জন্য যেটুকু ভোল্ট বা চার্জ দরকার সেটা ব্যাটারিটাতে নাই। তো আমরা এক কাজ করি, আমরা ব্যাটারিটাকে আগে বুস্ট করে নিই, ব্যাটারিটাকে আমি একটু চার্জ করে নিব। আমি কুইক চার্জারের মাধ্যমে একটু চার্জ করে নিয়ে আবার, বন্ধুরা আমি কিন্তু ব্যাটারিতে চার্জ কম থাকার কারণে ব্যাটারিটা বুস্ট করে নিয়েছি, অর্থাৎ চার্জ করে নিয়েছি কুইক চার্জারের মাধ্যমে। তো আমি আপনাদেরকে এবার চার্জটা দেখাই, কতটুকু চার্জ হয়েছে বা যেটুকু করেছি সেটুকু দিয়ে ফোনটা চালু হওয়ার মতো উপযোগী আছে কিনা। তো বন্ধুরা লক্ষ্য করুন, এখানে 3.75 পর্যন্ত
ভোল্ট বা চার্জ দেখাচ্ছে। তো আমি এইবার ফোনটাকে চালু করার চেষ্টা করব। দেখুন এখনো কিন্তু ফোনটা চালু হচ্ছে না। তো আমি একটু চার্জ লাগিয়ে দেখি যে চার্জের লোগো দেখাচ্ছে কিনা। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু চার্জ করে লাগানোর পরেও চার্জের লোগো শো করছে না। অর্থাৎ ফোনটা কিন্তু এখনো ফুল ডেড কন্ডিশনে আছে। তো এই অবস্থাতে আমরা যেটা করব, এখন আর এখানে অন্য কিছু হার্ডওয়্যারের অন্য কিছু ট্রাই করব না। তো যেহেতু ইউএসবি পাচ্ছে, ব্যাটারিও চার্জ করে নিয়েছি, তারপরেও ফোনটা চালু হচ্ছে না। তো এইখানে আমাদের আর অন্য কিছু দেখার প্রয়োজন নাই, আমরা সরাসরি ফোনটাকে ফুল ফ্লাশ করে দেখব যে আমাদের ফ্লাশ নিচ্ছে কিনা, মানে ফুল ফাইল দিয়ে ফ্লাশ করে দেখব যে আমাদের ফোনটা ফুল ফ্লাশ নিচ্ছে কিনা। যদি সেক্ষেত্রেও না নেয় তাহলে আমাদের ইএমএমসি রিপেয়ার করতে হবে। তো চলুন আগে আমরা ফুল ফ্লাশ করে দেখি। তো আমি আবারও ট্রাই করে নিলাম যে ফোনটা চালু হচ্ছে কিনা সেটা। তো চালু হয়নি। এবার আমরা ফোনটাকে ফুল ফ্লাশ করব। ফুল ফ্লাশ করার জন্য আমাদেরকে ফ্লাশ ফাইল নামাইতে হবে। তো ফ্লাশ ফাইল নামানোর জন্যে আমি এইখানে ভিডিওটা স্কিপ করে দিব কিছুটা। তো আমরা কোথা থেকে নামাবো সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাদেরকে নিয়ে যাব কম্পিউটার স্ক্রিনে এবার। ওয়েলকাম ব্যাক বন্ধুরা, চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে আসার পর এবার আমরা যেটা করব, গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স যে যেটা ইউজ করেন। তো আমি এখানে লিখে দিব অপ্পো A57। তো আমি এখানে গুগল ক্রোমে চলে এসেছি। গুগল ক্রোমে এসে এখানে লিখে দিব হচ্ছে অপ্পো A57। তো অপ্পো A57 ফ্ল্যাশ ফাইল লিখে দিলে, তখন আমরা লিখে দিয়ে যখন সার্চ করব তখন কিন্তু আমাদের সামনে অনেকগুলো ফ্ল্যাশ ফাইল চলে আসবে। তো আমরা যেটা এখানে ফ্রি পাবো, মানে কোনো পাসওয়ার্ড ছাড়া উইদাউট পাসওয়ার্ড যেটা পাবো সেটাকে ডাউনলোড করে নেব। তো আমি এইখান থেকে এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য উপরে ক্লিক করার পর দেখুন চলে এসেছে এরকম একটা স্ক্রিন। আসার পর এই পাশে দেখুন এখানে ডাউনলোড অপশন আছে। তো এখানে ডাউনলোডে ক্লিক করে দেব। তো ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর লক্ষ্য করুন আমাদের ফাইলটা কিন্তু ডাউনলোড নিয়ে নিচ্ছে। অর্থাৎ এইখানে দেখুন সময় চাচ্ছে হচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা এরকম একটা লেখা আসতেছে। দেখুন সময় 1 ঘন্টা 2 ঘন্টার মতো সময় চাচ্ছে। তো আসলে এতটা সময় লাগে না, নেট স্পিড এখন একটু খারাপ। তবে ফাইল ডাউনলোড হওয়ার জন্য এতটুকু সময় লাগে না, হয়তো 20-30 মিনিট সময় লাগতে পারে, তার মধ্যে ডাউনলোড হয়ে যাবে। ফাইল ডাউনলোডটা আমি স্কিপ করে দিয়েছি। তো দেখুন আমাদের ফাইলটা আমি ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পর এইখানে দেখুন আমাদের যে ডাউনলোড ফাইল সেটা এখানে শো করেছে। তো আমি এটাকে শো ইন ফোল্ডারে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফাইলটা দেখাচ্ছে। তো এটাকে আমি ডেস্কটপে নিয়ে আসলাম। ডেস্কটপে আনার পর এটাকে আমি এক্সট্রাক্ট করে নিব, অর্থাৎ ফাইলটাকে আমি ভেঙে নিব। তো এইখানেও ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিচ্ছি, কারণ এই এক্সট্রাক্ট হওয়ার সময় কিন্তু একটু সময় নেয়, বা মোটামুটি কিছুটা সময় লাগে, হয়তো 2-3 মিনিট সময় লেগে যায়। তো আমি এটাও কিছুটা স্কিপ করে দিয়েছি। তো দেখুন আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হওয়ার পর এরকম আলাদা একটা ফোল্ডার তৈরি হয়েছে। এই যে এখানে লক্ষ্য করুন একটা আলাদা ফোল্ডার দেখা যাচ্ছে। তো এই আলাদা ফোল্ডারে কিন্তু ফাইলগুলো আলাদা হয়ে গিয়েছে। তো যাই হোক, এবার আমরা চলে যাব আবারও ইউএমটিতে। তো ইউএমটি টুলসটাকে আমি ওপেন করে নেব। ইউএমটির ফ্লাশ করার জন্য ইউএমটির যে টুলসটা কিউসিফায়ার, এই টুলসটাকে আমি ওপেন করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু ইউএমটির যে টুলস সেটা ওপেন হয়ে গিয়েছে। ওপেন হওয়ার পর যেখানে আছে ডিফল্টভাবে সেইখানেই দেখুন ফ্লাশ অপশন আছে। তো ফ্লাশ অপশনে ক্লিক করে জাস্ট ফাইলটা আমরা ডেস্কটপ থেকে সিলেক্ট করে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি ফাইলটা সিলেক্ট করে দিলাম। এইবার আমরা জাস্ট ফোনটার ভলিউম আপ ডাউন বাটন যে আছে এই দুইটাকে চিপে ধরে কম্পিউটারে কানেকশন দিয়ে দেন হচ্ছে ফ্লাশ যে অপশনটা আছে, এই যে এখানে দেখুন
ফ্লাশ লেখা আছে, এই ফ্লাশে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের জাস্ট 3-4 মিনিট সময় লাগবে বা সর্বোচ্চ 10 মিনিট পর্যন্ত লাগতে পারে। তো দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের ফোনটা কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছে। এই যে দেখুন ফাইল নিচ্ছে। তো এইখানে ভিডিওটা আমি ফাস্ট করে দিচ্ছি। ফাস্ট করে দিয়ে দেখব যে আমাদের ফ্লাশ ফাইলটা কমপ্লিটলি নিচ্ছে কিনা। কমপ্লিটলি যদি নিয়ে নেয়, নিয়ে নেওয়ার পর হচ্ছে আমরা ফোনটাকে অন করে দেখব আমাদের ফোনটা চালু হচ্ছে কিনা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রায় 8 মিনিট সময় লেগেছে। 8 মিনিট সময়ের মধ্যে এখানে কিন্তু আমাদের অপারেশন ফিনিশড এরকম লেখা চলে আসছে। তো তার মানে হচ্ছে আমাদের যে ফাইল সেটা কমপ্লিটলি ফোনটা নিয়ে নিয়েছে। তো এবার আমরা ফোনটাকে চালু করার চেষ্টা করি। তো দেখুন এখানে কিন্তু অলরেডি এর চার্জিং লোগো শো করেছে। অর্থাৎ ফাইল নেওয়ার আগে কিন্তু আমি অনেকবার চেষ্টা করেছি চার্জিং লোগো শো করানোর বা চার্জ আছে কিনা বা ফোনটা চার্জ নিচ্ছে কিনা এটা চেক করার জন্য আমি কিন্তু অনেকবার ট্রাই করেছি, কিন্তু তখন এই লোগোটা আসে নাই। এইবার দেখুন, এইবার কিন্তু পুরোপুরি লোগোটা শো করেছে। আগে কিন্তু সেটাও শো করে না। এই দেখুন চার্জ কিন্তু এবার 100% হচ্ছে। তো এবার আমি ফোনটা চালু করি এই চার্জিং অবস্থায়, হয়তো চার্জ কম আছে। তো দেখুন আলহামদুলিল্লাহ আমাদের Oppo লোগো যেটা সেটা কিন্তু চলে এসেছে। তার মানে আমরা ফোনটা সাকসেসফুলি যে ডেট সমস্যাটা সেটা সমাধান করতে সক্ষম হয়েছি। তো আমাদের হয়তো আরও এখানে কয়েক সেকেন্ড সময় লাগবে ফোনটা চালু হইতে। তো আমরা পুরোপুরি চালু হওয়ার আগে একটা কথা বলে নিই বন্ধুরা, এইরকমই মোবাইল সার্ভিসিংয়ের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখুন বন্ধুরা আমরা কিন্তু পুরোপুরি হোম স্ক্রিনে চলে এসেছি। তার মানে আমরা 100% সাকসেসফুলি ফোনটা ইএমএমসি রিপেয়ার করা ছাড়াই আমরা ফোনটাকে ডেড কন্ডিশন থেকে রিকভারি করতে সক্ষম হয়েছি। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এরকমই মোবাইল সার্ভিসিংয়ের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার পাশে থাকতে হবে। আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আপনাদের সাথে আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।